গলোই যেমন নদীর বুকে জলের পথ আঁকে, তেমনি আমি পাশে রব তোমার প্রেমের ডাকে। সাকিবের সিনেমার জন্য গাইলেন এবার হাবিব ওয়াহিদ। জনপ্রিয় সঙ্গীত পরিচালক ও কণ্ঠশিল্পী হাবিব ওয়াহিদ নতুন গান নিয়ে আসছেন। রোমান্টিক ধাঁচের এই গানটি গিয়েছেন ঢালিউড মেগাস্টার সাকিব খানের সিনেমার জন্য। গানটি শ্রোতাপ্রিয় হওয়ার বিষয়ে আশাবাদী হাবিব ওয়াহিদ। সরকারি অনুদানে নির্মিতব্য গলোই সিনেমার জন্য গানটি গিয়েছেন হাবিব ওয়াহিদ। গলোই যেমন নদীর বুকে জলের পথ আঁকে, তেমনি আমি পাশে রব তোমার প্রেমের ডাকে, এমনই কথায় গানটি লিখেছেন নাট্য পরিচালক, চিত্রনাট্যকার ও গীতিকার সোহেল আরমান। জানা গেছে গানটিতে হাবিব ওয়াহিদের সঙ্গে যৌথভাবে কণ্ঠ দিয়েছেন তরুণ শিল্পী জেরিন। সম্প্রতি হাবিবের রাজধানীর গ্রিন রোডের স্টুডিওতে গানটির রেকর্ডিং সম্পন্ন হয়। 2020-21 অর্থ বছরে সরকারি অনুদানে ছবিটি পরিচালনা করবেন এস এ হক অলি, আর প্রযোজক হিসেবে থাকবেন খোরশেদ আলম খসরু। এতে সুপারস্টার সাকিব খানের বিপরীতে অভিনয়ের কথা শোনা যাচ্ছে পূজাচেরির নাম। সিনেপাড়ায় এই খবরটি নিয়ে তোলপা শুরু হয়। এ প্রসঙ্গে হাবিব ওয়াহিদ বলেন, এস এ হক অলিক ভাইয়ের গোলই ছবির মাধ্যমে অনেকদিন পর ছবিতে গান গাইলাম। গানটিতে আমার সঙ্গে কণ্ঠ দিয়েছেন জেরিন নামের একটি নতুন মেয়ে, আশা করি শ্রোতাদের ভালো লাগবে। পরিচালক এস এ হক অলিক জানান, সিনেমাটির একটা বড় অংশ জুড়ে থাকবে নৌকা বাইচ। জামালপুর ও টাঙ্গাইলে গোলোয়ের শুটিং হবে। টানা শুটিং এর মাধ্যমে কাজ করার ইচ্ছা আছে। আশা করি চলতি মাসের শেষ সপ্তাহের মধ্যে আমরা শুটিং করতে পারবো।